মায়ের যদি 5 জন সন্তান থাকে, যে ছেলে তখন বেশি ইনকাম দেয় তার প্রতি মায়ের গুরুত্বটা থাকে আমরা। আচ্ছা আচ্ছা, রাইট মা, রাইট রাইট। আর এটা তো কোনো মা না, এটা জাস্ট কোম্পানি, রাইট। যে ডিলার ভালো বিগ অ্যামাউন্ট দিবে তার জন্য এক্সট্রা অবশ্যই একটা ফ্যাসিলিটি থাকে। আচ্ছা আচ্ছা, যারা ছোটখাটো তাদের তো এটা থাকে না। আর যেহেতু এটা কোম্পানি অফিসিয়াল শোরুম, এখানে তো আপনি অবশ্যই একটা এক্সট্রা ফ্যাসিলিটি পাবেন, ফ্যাসিলিটিস পাচ্ছেন। আর আমি দেখলাম ভাই ফিনিশিংটা সেই করা হয়েছে ভিশনের প্রত্যেকটা এসির মধ্যে আর কি। হ্যাঁ, মানে যা লাগবে সমস্ত প্রোডাক্ট যেটাই নেবেন পাইকারি রেট। এই এসি ওভেন নিয়ে কথা বলছি, এটার জন্য মধ্যে যে ডিসকাউন্ট আছে ব্যাপারটা তা না। আপনি যা প্রোডাক্ট নেবেন, যা লাগবে আমাকে একটা ফোন দিয়ে জানবেন। প্রয়োজনে আপনার এলাকার যে দোকানদার ভাইরা আছে তাদের থেকে যাচাই করে সেখান থেকে যদি 500 টাকা কম পান অবশ্যই আপনি আমার থেকে। আচ্ছা আচ্ছা, আইটা ব্যাপার ভাই, এখন অনেক জায়গায় শুনি যে এসি থেকে নাকি ভাই বাস্ট হয়, এসি বাস্ট হচ্ছে, তো এখানে কি গ্যাসটা কি ভালো ইউজ করা হয়েছে ভাইয়া? আর 4010 এ আচ্ছা আচ্ছা, ইকো ফ্রেন্ডলি এই লেখাটা দেখে কিনবেন, যে কোনো কোম্পানি কিনেন তাহলে আপনি এই সমস্যাটা হবে। মানে এই গ্যাসে আসলে আগুন ধরে না? আগুন ধরে না। ওয়াও, চমৎকার। এর জন্য তো মানুষ ব্র্যান্ড কিনে, একটু সেফটি থাকার জন্য। টাকা 2 টাকা বেশি যাক, আচ্ছা জিনিসটা যেন আমার সেফটি থাকে, আমি পরিবার নিয়ে যেন সেফটি থাকতে পারি। ওকে। ঠান্ডা দিয়ে রাখবেন যে এত ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা আচ্ছা, যখন এত ডিগ্রি সেলসিয়াস হবে অটোমেটিক্যালি কি করবে, আপনার এসিটা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, আবার যখন সেলসিয়াসটা একটু হয়ে আসবে, বৃদ্ধি হয়ে আসবে, অটোমেটিক যেন না এখন আরেকটু ঠান্ডা দরকার, ঠান্ডা অটোমেটিক আবার চালু হয়ে যাচ্ছে। এটার জন্যই মূলত দেখা যায় যে বিদ্যুৎ বিলটাও কম আসে। বিদ্যুৎ বিলটাও কম আসে। গ্রিল নিয়ে এখন থেকে সে বাসায় গ্রিল খাওয়া লাগবে না, আপনি নিজে বাসায় গ্রিল বানায় খাবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তাজা মুরগি জবাই করবেন, এরপর ভিতরে ঢুকাই দিবেন মশলা। আচ্ছা আচ্ছা, ওকে। এটা দেখতেও কিন্তু খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন কিউট একটা ওভেন। আচ্ছা, আমাদের এই ওভেনগুলো গ্যারান্টি কিন্তু 18 মাস। 18 মাসের, আচ্ছা আচ্ছা, 1.5 বছর। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আবার চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি মূলত ভিশনের এক্সক্লুসিভ শোরুমে। তো আমার সামনে ইমাম ভাই রয়েছে। ইমাম ভাই, কি অবস্থা, কেমন আছেন? আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটু ডিফারেন্ট ক্যাটাগরি নিয়ে ভিডিও করব ভিশনের। তো ভাই আজকে দেখাবেনটা কি বলেন? আজকে আমরা এসি ওভেন এগুলো নিয়ে কথা বলবো। এখন কি ডিসকাউন্ট চলতেছে, কেমন গ্যারান্টি, কেমন প্রাইস পাবেন, এগুলো নিয়ে আলোচনা। মানে মার্কেটের সবচেয়ে বেস্ট প্রাইস দেওয়া যাবে তো ইনশাআল্লাহ, যাচাই করে নেবেন, যাচাই করে নিতে পারবেন। আমাদের বিশ্বরে তো সারা বাংলাদেশ শোরুম আছে, প্রত্যেকটা শোরুম যাচাই করে আপনি আমাদের কাছে এসি কিনবেন। আচ্ছা আচ্ছা। তো ভাই দুনিয়াতে তো সব জায়গাতে এসি বিক্রি করে, বিভিন্ন নামে বেনামে বহুত ব্র্যান্ড আছে ভাই এসির। আপনার এই ভিশন কেন কিনবে মানুষ? ভিশন আবার কিনবে এই কারণে আমাদের ভিশন এসিতে দিচ্ছে আপনার 10 বছর গ্যারান্টি। 10 বছর? অন্যান্য কোম্পানিতে 5 বছর, আমাদের কোম্পানি দিচ্ছে 10 বছর। 10 বছর। আচ্ছা। দ্বিতীয়ত হচ্ছে অন্যান্য কোম্পানিগুলা কপার যে আমাদের পাইপগুলা, এগুলো অন্যান্য কোম্পানিতে 10 ফিট, আমরা দিচ্ছি 13 ফিট। 13 ফিট। তৃতীয়ত হচ্ছে আমাদের যে এসি গুলো যখন আপনি কিনে নেবেন, নেওয়ার পর আপনার কোনো কিছু কিনা লাগবে না, বাসা যে সেটিংটা করবে ওইটা পর্যন্ত ফ্রি, ওইটা টাকা পয়সা লাগবে না। আচ্ছা আচ্ছা, ওকে। দামেও কি ভাই একটু কম আছে নাকি? দামেও বেশি? ইনশাআল্লাহ দামে কম পাইলেই তো আপনারা নেবেন, না তো নেবেন না। রাইট। তো ভাই আশেপাশে তো মানুষের দেখা যায় যে অনেক ভিশনের শোরুম থাকে, তো তারা কি মানে এরকম ডিসকাউন্ট দিতে পারবে আজকে যেটা দিচ্ছেন আপনি? সেটা সম্ভব হবে না ইনশাআল্লাহ। কেন হবে না এটা আবার অনেকে ধারণা ভাই, আপনি দিচ্ছেন একজন দিতে পারে না কেন? রাইট রাইট। এটা নির্ভর করে আপনার ব্যবসা পলিসির উপর। আচ্ছা আচ্ছা। ধরেন আপনি একজন ব্যবসায়ী, আপনি কোম্পানি থেকে মাসে 10 পিস বা 20 পিস কোয়ান্টিটি কিনেন। আচ্ছা আচ্ছা। আমি একজন ব্যবসায়ী, আমি কোম্পানি থেকে প্রতি মাসে 1000 পিস মাল নিই। ওকে। আপনার রেটটা আর আমার রেটটা কখনো এক হবে? কোম্পানির সেম তো হবে না। আপনার ফ্যাসিলিটি আমার ফ্যাসিলিটি এক হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম একই জিনিস। আপনি যদি দেখেন একটা মায়ের যদি 5 জন সন্তান থাকে, যে ছেলে তখন বেশি ইনকাম দেয় তার প্রতি মায়ের গুরুত্বটা থাকে আমার। আচ্ছা আচ্ছা, রাইট মা, রাইট রাইট। আর এটা তো কোনো মা না, এটা জাস্ট কোম্পানি, রাইট। যে ডিলার ভালো বিগ অ্যামাউন্ট দিবে তার জন্য এক্সট্রা অবশ্যই একটা ফ্যাসিলিটি থাকে। আচ্ছা আচ্ছা, যারা ছোটখাটো তাদের তো এটা থাকে না। আর যেহেতু এটা কোম্পানি অফিসিয়াল শোরুম, এখানে তো আপনি অবশ্যই একটা এক্সট্রা ফ্যাসিলিটি পাবেন, ফ্যাসিলিটিস পাচ্ছেন। আর আমি দেখলাম ভাই ফিনিশিংটা সেই করা হয়েছে ভিশনের প্রত্যেকটা এসির মধ্যে আর কি। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে আমাদের এসি গুলা, অনেক কোম্পানি কিন্তু এসি আছে, কিছু জিনিসগুলো চলে কিছু নামে, কিছু কোম্পানিগুলো চলে কাজে। আচ্ছা আচ্ছা। একটা জিনিস শুধু নামের সাথে কম্পেয়ার করলে হবে না। আপনি যখন একটা এসি কেন, আপনি যে কোনো জিনিসই কিনেন কখনো নাম দেখে কিনবেন না। আচ্ছা আচ্ছা, ওকে। কম্পেয়ার করবেন এটা সুযোগ সুবিধা কেমন, আচ্ছা এটা গ্যারান্টি ওয়ারেন্টিটা কেমন, এই প্রোডাক্টটা আমার বাসা সার্ভিস দিবে কিনা। আমি থাকি সুন্দরবন, খুলনা, রাজশাহী, বরিশাল, সিলেট, বান্দরবন, খাগড়াছড়ি, যেখানে থাকি না কেন, প্রোডাক্টটাকে আমাকে বাসা সার্ভিস দিবে কিনা, আচ্ছা আচ্ছা, নষ্ট হলে নিয়ে যাওয়া লাগবে কিনা, কত বছর গ্যারান্টি দিচ্ছে, আচ্ছা প্রাইস টাইম কত পাচ্ছি, অন্য 10 জায়গা থেকে কম পাচ্ছি কিনা, এই 5-7টা বিষয় আপনি যখন আপনি একসাথে করবেন, এরপর আপনি সিদ্ধান্ত নেবেন যে আসলে আপনি কোনটা নেবেন। আরেকটা ব্যাপার ভাই একটু জানতে চাচ্ছি, একটা এসি কেনার পরেও কিন্তু সার্ভিস থাকে। হ্যাঁ, মানে নির্দিষ্ট কয়েকটা দিন পর পর কিন্তু একটা সার্ভিস থাকে, সেই ক্ষেত্রে কি ভিশন দিচ্ছে সেটা? অবশ্যই। আচ্ছা আচ্ছা, ওকে। দেখা যায় ওয়াশ করতে হয় বা ভিতরে ধুলাবালি জমে, এগুলো সেগুলো করতে হবে, এটা করতে হবে। কারণ আপনি যখন প্রোডাক্টটা কিনে নেবেন আজকের দিন থেকে কিন্তু প্রোডাক্টটা আপনার নিজের। আচ্ছা আচ্ছা, ওকে।
কোম্পানির দায়ভার যত বছর গ্যারান্টি আছে দায়ভার তো অবশ্যই নেবে, রাইট। কিন্তু যখন প্রোডাক্টটা কিনে নেবেন তখন কিন্তু প্রোডাক্টটা আপনি নিজের, আচ্ছা আপনার মতো করে আপনি সবসময় একটা ওয়াশ করা রাখবেন, এতে আপনার জিনিসটাও ভালো থাকলো, সবকিছু সুন্দর থাকলো। আচ্ছা আচ্ছা, ওকে। তো মোটামুটি ভিশনের ইনভার্টার নন ইনভার্টার সব ধরনের মডেলই কিন্তু অ্যাভেলেবেল আছে। তো ভাই ফার্স্টে আমরা কোনটা থেকে স্টার্ট করব বলেন? আমরা যেগুলো রেগুলার সাইজ ওগুলো নিয়ে কথা বলি, কারণ আমাদের কোম্পানিতে অনেক মডেল হয়, অনেক সাইজ হয়, সবগুলো নিয়ে কথা বলা সম্ভব না, আর এতগুলো ডিসপ্লে করা সম্ভব না। ওকে, কারণ যেগুলো বেশি ডিসপ্লে করা ওগুলো করি, এসিটা তো ডিসপ্লে করা আমাদের প্রয়োজন হয় না, আমাদের হোলসেল ব্যবসা তো, কোম্পানি তাও কিছু নিয়ম রুলস থাকে প্রত্যেকটা মডেল একটা করে ডিসপ্লে করা, তারপর জায়গা সংকটের কারণে সবগুলো করা হয় না, যতটুকু সম্ভব আমরা আপনাকে সবকিছু বুঝিয়ে বলে দিব। তো ভাই আমরা ফার্স্টে 1.5 টন থেকে স্টার্ট করছি, তাই তো? আচ্ছা আচ্ছা, ওকে। 1.5 টনের মধ্যে কিন্তু আমাদের ইনভার্টার হয়, নন ইনভার্টারও হয়। হ্যাঁ, আচ্ছা, এই ইনভার্টার নন ইনভার্টারটা কি? অনেকে বলে ভাই ইনভার্টারটা একটু দাম বেশি, আমি ইনভার্টারটা কেন কিনবো? আচ্ছা, ইনভার্টারটা নেবেন এই কারণে, ধরেন আপনি ইনভার্টার আর নন ইনভার্টার কারণে দাম 10,000 টাকার মতো একটা ব্যবধান হয়। রাইট রাইট রাইট। 10,000 টাকা যদি ব্যবধান হয়, আপনি যখন ইনভার্টার এসিটা নেবেন, ওই যেই 10,000 টাকা কোম্পানি বেশি নিচ্ছে, ওই টাকাটা আপনার দিন শেষে পোষা যাবে। কীভাবে পোষা যাবে? ধরেন সাপোজ একটা এসিতে যদি আপনার ধরেন 1,000 টাকা কারেন্ট বিল আসে, যদি মানে আমি আনুমানিক একটা হিসাব দিলাম, অন্যান্য কোম্পানি এসিগুলো বা নন ইনভার্টার যে এসিগুলো 1,000 টাকা যদি কারেন্ট বিল আসে, এটা আসবে 500 টাকা, মানে 50% আপনাকে বাঁচায় দিবে। 50% বেঁচে যাচ্ছে। আপনি দেখছেন যে আমার থেকে 10,000 টাকা দাম বেশি দিচ্ছে, আচ্ছা, ওই আপনি ওই 10,000 টাকাটা দেখছেন, কিন্তু আপনাকে সিস্টেম কিন্তু অনেক টাকা বাঁচা দিচ্ছে। রাইট, যেটাকে বলে ইনভার্টার টেকনোলজি। মানে মাসে দেখা যায় 1 বছরে তো টাকা উসুল হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এটাকে বলে ইনভার্টার। আর ইনভার্টার কিন্তু গ্যারান্টিও বেশি পাচ্ছেন। আমাদের ইনভার্টারের যত সাইজই নেবেন, ইনভার্টার গ্যারান্টি হচ্ছে 10 বছর। 10 বছর? 10 বছর। আচ্ছা আচ্ছা। যদি কেউ নন ইনভার্টার নেন, সেটা দামও কম, গ্যারান্টিও কিন্তু কম পাচ্ছেন। আচ্ছা, ওগুলো 5 বছর। 5 বছর? 5 বছর। আচ্ছা আচ্ছা, ওকে। তো মোটামুটি কিন্তু এটা চমৎকার একটা ডিজাইন, উপরে কিন্তু একটা ডিজাইন করা আছে, ভেতরে কিন্তু কপার, দেখেন কপার করা আছে কিন্তু 100% কপার। দেখেন সম্পূর্ণটা দেখতে পারেন, গোল্ডেন কালারের একটা স্টিল, এটা কি বলা হয়? কপার বলা হয় না? আচ্ছা, দেওয়া আছে। ওকে, তো এটা চমৎকার, এটা 1.5 টনের না? হ্যাঁ, এটা 1.5 টন ইনভার্টার। ইনভার্টার কি ফিচার থাকবে এটার মধ্যে? এটার মধ্যে আমাদের দুইটা হয়, ইনভার্টার প্লাস নন ইনভার্টার। আচ্ছা আচ্ছা, ওকে। এগুলো কিন্তু আপনি স্লিপ মোড দিয়ে রাখতে পারবেন। ওকে, এর মধ্যে আছে এনার্জি সেভিং। অন্যান্যগুলো যদি আপনারা 2টা কারেন্ট বিল আসে, এটা আসবে 1 টাকা কারেন্ট বিল। 1 টাকা, 50% কম আসবে। ওকে। এরপর এটা অটো রিসেটের ব্যবস্থা আছে, অটোমেটিক রিসেট নিয়ে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা। এরপর আপনার এটাতে কিন্তু এমন একটা ডিভাইস দেওয়া আছে, দেখা যাচ্ছে আপনার রুমের মধ্যে একটা করে নির্ধারিত একটা ঠান্ডা দিয়ে রাখবেন যে এত ডিগ্রি সেলসিয়াস। আচ্ছা আচ্ছা। যখন এত ডিগ্রি সেলসিয়াস হবে, অটোমেটিক্যালি কি করবে, আপনার এসিটা বন্ধ হয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা। আবার যখন সেলসিয়াসটা একটু হয়ে আসবে, বৃদ্ধি হয়ে আসবে, অটোমেটিক না এখন আরেকটু ঠান্ডা দরকার, অটোমেটিক চালু হয়ে যাচ্ছে। এটার জন্যই মূলত দেখা যায় যে বিদ্যুৎ বিলটাও কম আসে। আচ্ছা, যেটা অন্যগুলো টিপ দিয়ে বন্ধ করা লাগে। রাইট। আর আমাদের প্রত্যেকটা এসির সাথে রিমোট থাকবে। আপনি যেখানে থাকেন, আপনি ওই রিমোট দিয়ে আপনি করতে নিতে পারবেন। তো এটা 1.5 টনটা প্রাইস কেমন থাকবে ভাই? আচ্ছা, আমাদের 1.5 টনের নন ইনভার্টার যেটা, সেটা নিয়ে আমরা একটু কথা বলি। নন ইনভার্টারটা আমাদের প্রাইস, কোম্পানি প্রাইস হচ্ছে 60,900 টাকা। 60,900 টাকা। 60,900 টাকা। আমাদের প্রত্যেকটা এসিতে 15% ডিসকাউন্ট পাবেন। 15% ডিসকাউন্ট পাবেন। 15% ডিসকাউন্ট আসবে 51,700 টাকা। 51,700 টাকা। 51,700 টাকা। এর মধ্যে আপনার কোনো কিছু কিনা লাগবে না, পাইপ টাইপ হাবিজাবি যত অ্যাকসেসরিজ গুলো লাগে সবকিছু কোম্পানি থেকে ফ্রি। ওয়াও। ডেলিভারি আপনার বাসা পর্যন্ত ফ্রি। রাইট। আপনার বাসায় ফিটিং করে দিবে, সেটাও আপনার ফ্রি। আচ্ছা আচ্ছা। মোট কথা হচ্ছে, আপনি আমার এখান থেকে এই টাকাটাতে কিনা দেওয়ার পর আপনার 1 টাকা খরচ করা লাগবে না, খরচ করতে হচ্ছে। আপনি জাস্ট বাসায় বসে থাকেন বা শুয়ে থাকেন, ওদের কাজ কোম্পানি। আপনি বলতে চাচ্ছেন নামি দামি যেসব আনঅফিশিয়াল এসি গুলো আমাদের বাংলাদেশে ঢোকে, তাদের থেকে এটা বেটার হবে? অবশ্যই বেটার হবে। কেন বেটার হবে? আনঅফিশিয়াল যে প্রোডাক্টগুলো, নামি দামি যে প্রোডাক্টগুলো, ওরা কিন্তু ওগুলো লিগ্যাল ভাবে বাংলাদেশে আসে না। আচ্ছা আচ্ছা। ওগুলো অবৈধ লাইনে আসে। রাইট। অবৈধ লাইনে যখন আসে, ওগুলো গ্যারান্টি তো কোম্পানি দিবে না। কারণ ওগুলো সরকারি ব্যাড ট্যাক্স দেয়। দিলেও ভাই 1 বছর 2 বছর বেশি দেয় না। না, ওরা গ্যারান্টি দেয় না। আচ্ছা, ওরা দেয় সার্ভিস ওয়ারেন্টি। সার্ভিস ওয়ারেন্টির কথার কিন্তু একটা মাইর পেজ আছে। সার্ভিস ওয়ারেন্টি হচ্ছে আপনি টাকা দিবেন, আপনার টাকা তো আপনাকে বাসা করে দিবে। ওকে, ওইটাকে বলে সার্ভিস ওয়ারেন্টি। আর এটা হচ্ছে 10 বছর পর্যন্ত আপনাকে টাকা লাগবে না। এটাকে বলে আরেকটা ওয়ারেন্টি। এটা শুধু ওয়ারেন্টি, এটা সার্ভিস ওয়ারেন্টি না, ওয়ারেন্টি। ওকে। এটা কম্প্রেসারটাও কি গ্যারান্টির আওতায় থাকবে? হ্যাঁ, সেটা তো 10 বছর তো আমাদের কম্প্রেসার ওয়ারেন্টি 10 বছর। একটা এসির যে টাকা নিচ্ছে বা যেই জিনিসগুলো মূল দাম কিন্তু কম্প্রেসারই। আপনি এসি কেন, একটা ফ্রিজের যদি নেন, একটা ফ্রিজে কি থাকে? কম্প্রেসার। চতুর্দিকে ফর্ম, মাঝখানে একটা কম্প্রেসার। এই দামটা কিন্তু কম্প্রেসারই নেই। রাইট। সেম একই জিনিস, আপনার টোটাল কম্প্রেসারটা ওয়ারেন্টি পাচ্ছেন 10 বছর। 10 বছরের মধ্যে কম্প্রেসারে 1 টাকা আপনার খরচ করা লাগবে না, কোম্পানি দায়ভার নেবে। আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই যেহেতু আমরা নন ইনভার্টারের প্রাইসটা জানলাম, আচ্ছা, এরপর নন ইনভার্টার প্রাইসটা আবার বলে দিই। আমাদের খুচরা প্রাইস 60,900 টাকা। আচ্ছা আচ্ছা। পাইকারি প্রাইস আসবে 15% ডিসকাউন্ট দিয়ে 51,700 টাকা, ফ্রি ডেলিভারি, ফ্রি সেটিং। তো ভাই এটা তো ইনভার্টারও আছে, যেহেতু ইনভার্টারের প্রাইসটা একটু বলে দেন। আচ্ছা, এবার আসলে আমরা ইনভার্টার, যে আমাদের যেটা ডিসপ্লে করা আছে, এটা হচ্ছে ইনভার্টার। আচ্ছা আচ্ছা, ওকে। আমাদের এই ইনভার্টার আমাদের খুচরা প্রাইস 65,900 টাকা। 65,900 যেটা হচ্ছে সারা বাংলাদেশ রেট।
আর আমরা দোকানদারদের কাছে হোলসেল করে হচ্ছে 56000 টাকা। 56000 টাকা, 56000 টাকা দিয়ে মানে 15% ডিসকাউন্ট দিয়ে আসে 56000 ইনভার্টার। 56000 টাকায় দেখেন চমৎকার একটা কিন্তু এসি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অনেকে আবার বলবেন যে ভাই আমি ইনভার্টার নন ইনভার্টার চিনব কিভাবে? ওকে, আমাদের প্রোডাক্ট যেটা ইনভার্টার সেটা আমাদের ইনভার্টার লেখা থাকবে, সব জায়গাতে লেখা থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। তো এটাও দেখলাম হোয়াইট কালারের মধ্যে আর কি। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা হোয়াইট কালারই হয়। হোয়াইট কালারই হয়, এসি মূলত হোয়াইট কালার হয়, সব কোম্পানি হোয়াইট কালারই হয়। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তো ভাই এরপরে কি দেখাবেন বলেন? আচ্ছা, এরপর আমরা আসি 2 টনের মধ্যে। 2 টনের মধ্যে, আচ্ছা আচ্ছা, ওকে। 2টার মধ্যে এটা হচ্ছে নন ইনভার্টার, এটা হচ্ছে ইনভার্টার। ইনভার্টার, আমরা নন ইনভার্টার দুইটা নিয়ে কথা বলবো। ওকে। আচ্ছা, আমাদের একটা কথা বলি না, আমাদের প্রত্যেকটা কিন্তু ইকো ফ্রেন্ডলি গ্যাস। ইকো ফ্রেন্ডলি, আপনার পরিবেশ দূষণ হবে না, আপনার পরিবেশ বান্ধব। আপনারা যতই বাসা সারাদিন যদি এসি চালিয়ে রাখেন আপনি কখনো অসুস্থ ফিল করবেন না। আইটা ব্যাপার ভাই, এখন অনেক জায়গায় শুনি যে এসি থেকে নাকি ভাই এসি বাস্ট হচ্ছে, তো এখানে কি গ্যাসটা কি ভালো ইউজ করা হয়েছে ভাইয়া? আর 4010 এ আচ্ছা আচ্ছা, ইকো ফ্রেন্ডলি এই লেখাটা দেখে কিনবেন, যে কোনো কোম্পানি কিনেন, তাহলে আপনি এই সমস্যাটা মানে এই গ্যাসে আসলে আগুন ধরে না, আগুন ধরে না। ওয়াও, চমৎকার। এর জন্য তো মানুষ ব্র্যান্ড কিনে, একটু সেফটি থাকার জন্য, টাকা 2 টাকা বেশি যাক, আচ্ছা জিনিসটা যেন আমার সেফটি থাকে, আমি পরিবার নিয়ে যেন সেফটি থাকতে পারি। ওকে, তো এরপরে ভাই উপরেটা দেখাবেন নাকি নিচেটা দেখাবেন? আচ্ছা, আমরা আগে নন ইনভার্টার নিয়ে কথা বলি। ওকে ওকে, এটা হচ্ছে নন ইনভার্টারটা আমাদের 2 টন। 2 টনের মধ্যে, হ্যাঁ, এটা আমাদের কোম্পানি খুচরা প্রাইস হচ্ছে 72900 টাকা। 72900 টাকা, 72900 টাকা। আমরা হোলসেল করি 15% ডিসকাউন্ট দিয়ে, 15% ডিসকাউন্ট দিয়ে আসবে 61965 টাকা। 61900 টাকা, 61900 টাকা। এটা কিন্তু নিচে এটা মানে ডিজাইন করা আছে, ডিজাইন করা আছে, দেখতেও ভালো লাগতেছে, অনেক সুন্দর। আচ্ছা, 61900 টাকা 2 টন নিতে পারতেছেন আমাদের থেকে। ওকে, আপনার কতগুলো টাকা তাহলে ডিসটেন্স হচ্ছে? প্রায় 71900, 72900 বলা যায় ভাই 10000 টাকা সেভ হয়ে যাচ্ছে। 11000 টাকা, 11000 টাকা সেভ, 11000 টাকা সেভ হচ্ছে একটা এসিতে। ওকে, এই 11000 টাকা হচ্ছে একটা খুচরা দোকানদার ব্যবসা করবে। এখন বলেন ভাই তাহলে আপনি ব্যবসা করতেছেন না? ভাই আমি করতেছি। ধরেন আমার কথা বাদ দেন, যদি একটা চালের দোকানে যান, আচ্ছা আচ্ছা, যারা পাইকারি সেল করে ওই চালের দোকানদার কিন্তু বস্তায় প্রতি 5 টাকা 10 টাকা লাভ করে। আপনি দেখতেছেন ভাই 5 টাকা 10 টাকা লাভ করতে, কিন্তু আমি দেখতেছি 5000 টাকা লাভ করে। কিভাবে? উনি হোলসেলার, উনি যদি 10 টাকা করে লাভ করে দিনে এক বস্তা মাল বিক্রি করে না, যেহেতু উনি হোলসেলার। উনি দৈনিক হাজার হাজার বস্তা বিক্রি করে। আপনি সোজা হিসাব করেন, চালের বস্তা প্রতি 10 টাকা লাভ করে 1000 বস্তা সে দৈনিক সেল করে, কত টাকা লাভ হচ্ছে? মানে আপনার চোখে 10 টাকা 5 টাকা, আমার চোখে আমি দেখি 5000 10000 টাকা, 5000 10000 সেম একই ব্যাপার। যারা খুচরা দোকানদার তারা সারা মাসই বেচে 2-4টা, একটা এসিতে 5-10 টাকা লাভ করতেই হয়। আর আমরা দৈনিক বিক্রি করতেছি আপনার হিউজ পরিমাণে, মানে হিউজ পরিমাণে। ভাইরা কিন্তু ডিলার, সব জায়গায় কিন্তু প্রোডাক্ট দেয়। আমরা একটা প্রোডাক্ট যদি 500 টাকা করে ব্যবসা করি, দেখা যায় আমরা যদি দৈনিক যদি 20টা 30টা প্রোডাক্ট বিক্রি করি, আমাদের দেখেন একটা অ্যামাউন্ট কিন্তু চলে আসে। আপনি দেখেন 500 টাকা, আমি দেখি 5000 টাকা। এটাই হচ্ছে ব্যবসায়িক কাস্টমারদের মধ্যে ব্যবধান। আচ্ছা আচ্ছা, ওকে। তো এটাও কিন্তু আমরা এটা দেখে ফেললাম, চমৎকার। এবার আসি আমরা ইনভার্টারের মধ্যে। এটা হচ্ছে আমাদের 2 টনের ইনভার্টার এসি। আচ্ছা, 1.5 টন আর 2 টনটা দেখতে প্রায় কাছাকাছি সেমই। হ্যাঁ, আমাদের ইনভার্টার মডেল দুটোই সেম করছে, সাইজটা বড় ছোট। আচ্ছা আচ্ছা, ওকে। এগুলোর মধ্যে সেম আপনি একই সিস্টেমগুলো পাচ্ছেন। স্লিপিং মোড দেওয়া থাকবে, এনার্জি সেভিং আছে, অটো রিসেট আছে, ইকো ফ্রেন্ডলি, আর আপনার 410 দেওয়া আছে, গ্যাস দেওয়া আছে। ওকে, আচ্ছা। তো এটা প্রাইসটা এটা গ্যারান্টি আমাদের সেম 10 বছর। 10 বছরের 10 বছর গ্যারান্টি পাচ্ছেন। 10 বছরের মধ্যে আপনার কোনো টাকা পয়সা কিছু লাগবে না, কম্প্রেসার যে কোনো সমস্যা হয়। আচ্ছা আচ্ছা, আর বাসা তো ফ্রি ডেলিভারি থাকবে, সার্ভিসটাও ফ্রি পাবেন 10 বছর পর্যন্ত ফ্রি সার্ভিস। আচ্ছা আচ্ছা, ওকে। এটা প্রাইসটা কেমন রাখছেন? এটা যেটা আমাদের 2 টনের ইনভার্টার, এটা আমাদের খুচরা প্রাইস 80900 টাকা। 80900 টাকা হচ্ছে মানে খুচরা প্রাইস। আমাদের দামটা নিয়ে যদি কারো কোনো সন্দেহ থাকে, আমি বলবো না, আপনি আমার কথার উপর বিলিভ করেন। এখন আধুনিক যুগ, সবকিছু মোবাইলই প্রাইস দেখা যায়। মোবাইলে আপনি গুগলের ওয়েবসাইট, ভিশন ওয়েবসাইটে ঢুকবেন। আচ্ছা আচ্ছা, ভিশন এসি লিখে সার্চ করার পর দেখবেন ভিশন একটা লোগো আসবে, প্রথম যে ওয়েবসাইটটা, ওটা ভিশন অরিজিনাল ওয়েবসাইট। ওইখানে ঢোকার পর এই মডেলটা দেখবেন যে 2 টন ইনভার্টার প্রাইস কত আছে, সেখান থেকে আপনি 15% হিসাব করে আমাকে দামটা দিবেন। আচ্ছা আচ্ছা, ওকে। আরেকটা কথা বলে রাখি, আমাদের প্রত্যেকটা এসির কিন্তু দাম বাড়বে, যেহেতু এখন শীতকাল, এখন গরম আসে নাই। গরম আসলে প্রত্যেকটা কোম্পানি দাম বাড়বে, রাইট। এটা নিয়মই, এটা শীতের সময় দামটা একটু কম থাকে, গরম সময় হলে দামটা বেড়ে যায়। মানে এটা একটা সুযোগ আর কি, এখন কিনে ফেলা, এখন নেওয়ার এখনই একটা সুযোগ। আচ্ছা আচ্ছা, ওকে। এবার আমরা খুচরা প্রাইস আসি। এটা খুচরা প্রাইস 80900 টাকা ইনভার্টার, 2 টন ইনভার্টার 80900 টাকা। ওকে, 15% ডিসকাউন্ট দিয়ে আসবে 68700 টাকা। এটাও প্রায় 11000 টাকা ডিসকাউন্ট হয়ে গেল। এটাও প্রায় আপনার 11-12 টাকার মতো ডিসকাউন্ট হয়ে গেল। হিউজ একটা ডিসকাউন্ট। 11000 12000 কই, আমি দেখতে 14000 টাকা, প্রায় 14000 টাকা, 14000 টাকা ডিসকাউন্ট। 80900 টাকা আর হচ্ছে 68700 টাকা, ওই তো 14000 টাকা, 14000 টাকার মতো আর কি। ওয়াও, একটা এসিতে আপনার 14000 টাকা সেভ হচ্ছে। 10 বছর গ্যারান্টি পাচ্ছেন, ডেলিভারি ফ্রি পাচ্ছেন ঢাকার মধ্যে। ডেলিভারি ফ্রি ঢাকার মধ্যে, আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো। এরপর কোম্পানি, আপনি কমপ্লেইন দিতে হবে, কমপ্লেইন দিলে কোম্পানি বাসার সেটিংটা পর্যন্ত ফ্রি করে দিবে। মানে সুযোগের দায়িত্ব শুধু জাস্ট এসিটা কিনে নেওয়া, বাকি দায়িত্ব সব কোম্পানি। আচ্ছা আচ্ছা, ওকে।
তো ভাই অনেকে আসলে বাইরের সাইডটা মানে আউটডোরটা দেখতে চায়, তো আউটডোরটা তো মনে হয় এটা না? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের আউটডোর, এগুলো হচ্ছে ইনডোর। এটা মানে যেটা বাইরে থাকে আর কি। তো ভাই এতক্ষণ তো আমরা 1.5 টন দেখলাম, 2 টন দেখলাম, অনেকে তো ভাই এত বড় নিতে পারবে না, ছোট লাগবে 1 টনের, তো তাদের জন্য কি আছে? আমাদের কাছে গোডাউনে 1 টনও আছে, ইনভার্টার নন ইনভার্টার দুইটাই আছে, যার যেটা দরকার নিতে পারেন। আমি একটু মুখে বলে দেই, আমাদের 1 টনটার খুচরা প্রাইস হচ্ছে 45,900 টাকা। 45,900 আমাদের খুচরা প্রাইস, আমরা পাইকারি করি 39,000 টাকা। 39,000 টাকা? 39,000 টাকা হলে আপনি 1 টনের এসিটা নিতে পারবেন ভীষণের। ভাই দেখতে কোনটার মতো হবে আসলে? দেখতে সেম এটার মতো হবে। এটার মতোই হবে, তাই তো? দেখতে সেম এরকম হবে। এটাই হবে, জাস্ট নন ইনভার্টার। হ্যাঁ, নন ইনভার্টার। ওকে। আর যদি ইনভার্টার নেন সেক্ষেত্রে প্রাইসটা একটু বেশি পড়বে, কারণ আপনি ইনভার্টার গ্যারান্টি পাচ্ছেন বেশি, 10 বছর গ্যারান্টি পাচ্ছেন, প্লাস একটা ইনভার্টারের টেকনোলজি পাচ্ছেন, দেখুন দামটা একটু বেশি। শুধু ভীষণের জন্য না, আপনি যে কোনো কোম্পানি নেবেন ইনভার্টার নন ইনভার্টার দেখুন দাম ব্যবধান থাকবে, দামটা একটু বেশি থাকবে, কারণ ওটা শুধু তার বেশি পাচ্ছেন, গ্যারান্টি বেশি পাচ্ছেন। আচ্ছা, এটাই জাস্ট ডিজাইনটা হবে, ডিজাইনটা সেম হবে, দেওয়া যাবে। ওকে। ওটা আমার 1.5 টনের ইনভার্টার যেটা খুচরা প্রাইস 48,900 টাকা, ডিসকাউন্ট আসবে 41,500 টাকা। 41,500 টাকায়? 41,500 টাকা। আচ্ছা, একটা ব্র্যান্ডের এসি কিনছেন মাত্র 41,500 টাকায়, তাও আবার ইনভার্টার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার। আচ্ছা ভাই, আপনি যে অথেন্টিক শোরুম নিয়ে বসে আছেন, এত কমে দিচ্ছেন, এটা তো ভাই অনেকে নকল ভাবতে পারে বা প্রতারণা ভাবতে পারে, এটা কি আসলে সত্যি কিনা এটা প্রমাণ করেন? আচ্ছা, আমাদের বিশনে কিন্তু দুইটা ব্রাঞ্চ হয়, একটা ইমপ্রিয়াম, একটা এক্সক্লুসিভ। রাইট। ইমপ্রিয়াম যেটা, সেটা হচ্ছে খুচরা কাস্টমারদের জন্য, মানে আপনাদের মতো যারা কাস্টমার আছে তাদের জন্য হচ্ছে ইমপ্রিয়াম, খুচরা কেনার জন্য। আর ভীষণে এক্সক্লুসিভ যেটা, সেটা হচ্ছে হোলসেলের জন্য। কোম্পানি এক্সক্লুসিভ দিয়ে, ধরেন আমরা উত্তরাতে আছি, উত্তরাতে ধরেন 100টা দোকান আছে, ওই 100টার দোকানদার মাল নিবে ভীষণ এক্সক্লুসিভ থেকে। আচ্ছা আচ্ছা। আর এই এলাকায় যত খুচরা কাস্টমার আছে তারা নিবে ইমপ্রিয়াম থেকে। লাইন কিন্তু দুইটা, ওইখান থেকে কিন্তু খুচরা করা হয়, পাইকারি করা হয় না। আচ্ছা আচ্ছা। যার কারণে আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন, কাস্টমার হয়েও একটা পাইকারি নেওয়ার একটা সুযোগ কাজে লাগাতে পারেন। মানে ভাই একমাত্র সুযোগটা করে দিচ্ছে, তাই তো? এখন আমি ভাই বুঝবো কিভাবে আপনি যে সেই আচ্ছা আচ্ছা, আপনার এইটা অফিসিয়াল শোরুম কিনা, কোম্পানি প্রত্যেকটা অফিসিয়াল শোরুমে এরকম একটা লাইসেন্স দিয়ে দিবে। আচ্ছা আচ্ছা, ওকে। চিনার কৌশল আছে। অনেকে তো নিজেকে ডিলার বলে দাবি করে, ভাই আমার এলাকায় তো ভীষণ মাল বিক্রি করে, ভাই ভীষণ মাল বিক্রি করলে সেই ডিলার না। আচ্ছা আচ্ছা, ওকে। সামান্য ধরেন আমি যে শার্টটা পরছি, একটা ব্র্যান্ডের শার্ট, এই শার্টটা আমি শোরুম থেকে নিছি, এই শার্টটা যখন আমি ভ্যান থেকে নিব সেটা অনেক দাম কমে যাবে, দামটা কিন্তু অনেক কমে যাবে। রাইট। একই ফ্যাক্টরি থেকে কিন্তু তৈরি, কথা হচ্ছে এই মালটা ভ্যানে গেল কিভাবে? আচ্ছা, একটা কোশ্চেন থেকেই যায়, ভাই ভ্যান কমে দিচ্ছে, ওর শোরুমে না বিক্রি করলে ভ্যানে গেলে কি ভ্যানে যাওয়ার কারণ আছে। প্রত্যেকটা প্রোডাক্টের যখন একটা কোনো ত্রুটি বের হয়ে যায়, তখন ওই প্রোডাক্টটা শোরুম থেকে সরায় দেয়। আচ্ছা আচ্ছা, ওকে। ওটা তখন কোম্পানি নেবেন, ওটা সরাসরি ভ্যানে পাঠিয়ে দিবে। আচ্ছা আচ্ছা। আর ভ্যান থেকে আপনি যেই কোনো প্রোডাক্ট কিনেন, যদি কোনো ধোকা খান বা কিছু খান, এটা দায়ভার কখনই কোম্পানি নেবে না। আচ্ছা, সেম একই জিনিস আপনি যখন একটা অফিসিয়াল শোরুম থেকে কোনো একটা সমস্যা পড়বেন, পুরো দায়ভার কোম্পানি নেবে, সেটা ইমপ্রিয়াম হোক আর এক্সক্লুসিভ হোক। আচ্ছা আচ্ছা, ওকে। এই দুইটার বাইরে যখন আপনি লোকাল দোকানদার থেকে নেবেন, সেই ক্ষেত্রে আপনি হয়রানির শিকার হবেন, আমার সাথে হবেন। আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা ভাই, তো এখানে তো আপনার এখানে অনেকগুলো ওভেনও দেখতে পাচ্ছি, ওভেন নিয়ে একটু যদি বলতেন আর কি। আচ্ছা, আমাদের ওভেনের 3টা সাইজ হয়। 3টা সাইজ হয়? আচ্ছা আচ্ছা, আপনার যেগুলো মাইক্রো ওভেন, কেউ যদি ইলেকট্রিক ওভেন নিতে চান, আমাদের কাছে ইলেকট্রিক ওভেনও আছে। আচ্ছা, কিন্তু এখন যুগ একটু আপডেট, তো সবাই এখন মাইক্রো ওভেনই খোঁজে। আচ্ছা, আমাদের এই প্রোডাক্ট ওভেন দিয়ে আপনি কি কি কাজ করতে পারবেন? যেহেতু এটা মাইক্রো ওভেন, এটাতে কেক বানাতে পারবেন, পিৎজা বানাতে পারবেন। অনেকে আছে যে হোটেলের বাসি গ্রিল নিয়ে খান, এখন থেকে সে বাসি গ্রিল খাওয়া লাগবে না, আপনি নিজে বাসায় গ্রিল বানায় খাবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তাজা মুরগি জবাই করবেন, এরপর ভিতরে ঢুকাই দিবেন মশলা। আচ্ছা আচ্ছা, ওকে। এটা দেখতেও কিন্তু খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন, কিউট একটা ওভেন। আচ্ছা, আমাদের এই ওভেনগুলো গ্যারান্টি কিন্তু 18 মাস। 18 মাসের? আচ্ছা আচ্ছা, 1.5 বছর। 1.5 বছরের? 1.5 বছর টোটাল ওয়ারেন্টি পাবেন, 1.5 বছর। ওকে। 1.5 বছরের মধ্যে যে কোনো সমস্যা কোম্পানি বহন করবে। ঠিক করার মতো হলে ঠিক করে দিবে, চেঞ্জ করার মতো হলে কোম্পানি। এটা কি বাসায় এসে সার্ভিসটা দিবে না ভাই? ভীষণ প্রত্যেকটা প্রোডাক্ট বাসায় সার্ভিস দিবে। বাসায় সার্ভিস দিবে। এর জন্য আপনাকে একটা কমপ্লেইন দিতে হবে, ফোন দিয়ে কমপ্লেইন দিলে কোম্পানি বাসা লোক চলে যাবে। আপনি যে এলাকায় থাকেন ওই এলাকার টেকনিশিয়ান আপনার বাসায় চলে যাবে। আচ্ছা আচ্ছা, ওকে। ফোন দিয়ে বলে, ভাই আমি আপনার থেকে নিছি, আমার ওইখানে শোরুম সার্ভিস দিবে কিনা। এটা ওই শোরুম না, কোন বাংলাদেশে কোনো শোরুমে সার্ভিস দেওয়ার নিয়ম নাই। আচ্ছা আচ্ছা, সার্ভিসের জন্য কোম্পানি টেকনিশিয়ান নিয়োগ করে আছে বেতন দিয়ে। ওকে। বাংলাদেশে আরএফএল কোম্পানিতে আপনার 1,35,000 স্টাফ জব করে। আচ্ছা আচ্ছা, চিন্তা করেন প্রত্যেকটা এলাকায় কতজন করে স্টাফ আছে। আপনাদের এলাকাতে একজন টেকনিশিয়ান নিয়োগ করা আছে ভিশন কোম্পানি থেকে। ওকে ওকে। এই গ্রিল মাইক্রোওভেনটা আমাকে বলে, আমাদের বলি কনভেকশন ডিফ্রোস্ট। আচ্ছা আচ্ছা, ওকে। কনভেকশন ডিফ্রোস্ট,
এই মডেলটা আমাদের খুচরা প্রাইস 18500 টাকা। 18500 টাকা। এটা আমাদের এই শুধু এটা না, যে কোনো মডেল নেবেন আজকে 15% ডিসকাউন্ট দিব। 15% ডিসকাউন্ট থাকছে। খুচরাতে কিন্তু 5% উপর দেওয়ার নিয়ম নাই, যেহেতু আমরা হোলসেল করি। আপনি এই সুযোগটা কাজে লাগাতে পারেন। প্রয়োজন আপনি আশেপাশে বিশনের শোরুম আছে, যাচাই করে দেখেন যে আসলে 15% দেয় কিনা। 5% উপর দেওয়ার নিয়ম নাই খুচরাতে, আমরা হোলসেল করি। সেই বিধায় আমরা এক পিস মালও টার্গেট যেন সহজে যায় আমাদের ওই হিসাবে আমরা দিয়ে দিই। ওকে, তো এটা কেমন প্রাইস দিচ্ছেন? এটা 15% ডিসকাউন্ট দিয়ে আসবে 15725 টাকা। 15725 টাকা। তাহলে তো ভাই অনেক টাকা ডিসকাউন্ট। এটা কিন্তু 30 লিটার। 30 লিটার? হ্যাঁ, এটা কিন্তু 30 লিটার। আচ্ছা, ওকে। এবার আমরা আসি 25 লিটারের মধ্যে। 25 লিটার হেভি দেখতে ভাই। এটা কিন্তু 25 লিটার। দুইটা কালারের কম্বিনেশন আছে। হ্যাঁ, সুন্দর, এটা খুব সুন্দর করছে। আর ডিজিটাল মিটার দেওয়া আছে। হ্যাঁ, প্রত্যেকটার মধ্যে আমাদের ডিজিটাল মিটার থাকবে। আচ্ছা, ওকে। আচ্ছা, এটা হচ্ছে 25 লিটার। এটার মধ্যে কিন্তু বরাবর 18 মাসের একটা গ্যারান্টি পাওয়া যাবেন। 18 মানে 1.5 বছর। আচ্ছা, ওকে। 1.5 বছরের গ্যারান্টি পেয়ে যাবেন। এটা আমাদের খুচরা প্রাইস 15800 টাকা। 15800 টাকা আমাদের হচ্ছে খুচরা প্রাইস। এটা পাইকারি দাম আসবে 15% ডিসকাউন্ট দিয়ে 13430 টাকা। 13430 টাকা। 13430 টাকা। আচ্ছা, ওকে। চমৎকার একটা ওভেন। এটা কিন্তু আমাদের মাইক্রো ওভেন। আচ্ছা, এটা হচ্ছে মিডিয়াম সাইজের আর কি। হ্যাঁ। আচ্ছা, একটু ছোটর মধ্যে তো উপরেটা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 20 লিটার। আচ্ছা। এটার মধ্যে তো গ্রিল করা যাবে না ভাই? হ্যাঁ, আমাদের প্রত্যেকটা এই দেখেন ছবি দিয়ে দিয়েছে। আচ্ছা, ওকে। কোম্পানির মধ্যে আপনি কি সুবিধা পাবেন সবকিছু ছবি দেওয়া আছে। ছবি দেওয়া আছে। আচ্ছা, ওকে। আচ্ছা, এটা আমাদের এটার সিস্টেমটা একটু দেখাই আপনাদের। এটা কতটা সুন্দর করছে। এটা আপনি এখানে বাটন এটা ইতে ক্লিক করবেন। ও চমৎকার। মানে টাইনার খোলার দিন শেষ। আচ্ছা, সুইচ ক্লিক করবেন লিফটের মতো। আপনি লিফটের মতো সুইচ চাপবেন, চাপ দিবেন, এটা খুলে যাচ্ছে। আবার এভাবে লাগাই দিচ্ছেন। ওকে। অনেক সুন্দর। আর প্রত্যেকটা কিন্তু গ্লাস ডোর দেওয়াই আছে। হ্যাঁ, প্রত্যেকটা আমাদের গ্লাস ডোর। ওকে। আর আমাদের ওই মাইক্রোওভেন ওয়েট গুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে এই কোম্পানির দাম বেশি কেন নিচ্ছে। দাম বেশি না, মাল মশলা ভাই সেই দাম আছে আর কি, তাই তো? অনেকে আপনি ইউটিউবে বিভিন্ন নন ব্র্যান্ডের বা ফেসবুকে নন ব্র্যান্ডের প্রোডাক্ট দেখতে তো অভ্যস্ত। রাইট। কিন্তু ভাই নন ব্র্যান্ড ব্র্যান্ডে। আচ্ছা। ব্র্যান্ড নন ব্র্যান্ড কিভাবে চিনবেন? ওকে। সবাই তো বেচার জন্য ব্র্যান্ড বলে চিনে। এটারও কিন্তু একটা চিনার একটা রাস্তা আছে। ব্র্যান্ড কোনটা? রাইট। কারণ এখন তো সবাই ব্র্যান্ড। আপনার বাবার টাকা আছে, চানা যায় বলতেছেন 1000 পিস মাল বানানোর নাম হবে কি কুদ্দুস। সেটাকে আমি ব্র্যান্ড বলতে পারি? রাইট। কিন্তু দোকানদার বেচার জন্য সেটাই ব্র্যান্ড বলে উপস্থাপন করবে। ব্র্যান্ড ওইটা না। ব্র্যান্ড হচ্ছে যেটা গ্রুপ অফ কোম্পানি। আচ্ছা, ওকে। শুধু যে তাদের কাছে যে আপনার ওভেনই থাকবে ব্যাপারটা তা না, মানে ওদের সব থাকবে। বিষয় হচ্ছে আরএফএল কোম্পানি। আচ্ছা। আরএফএল কোম্পানি বাংলাদেশে এমন একটা কোম্পানি, কি চান আপনি? কি চান? জুতা থেকে শুরু করে খাবার দাবার থেকে শুরু করে পোশাক বলেন, ইলেকট্রনিক্স, মানে এমন কিছু আছে ভাই। লাকেজ হবে ভাই? হ্যাঁ, সেটাও আমাদের বিষয় না। লাকেজ আছে, এই যে আমি বলতেছিলাম লাকেজও বের করে ফেলছে অলরেডি। আমাদের টিভি, ফ্রিজ, এসি, ব্লেন্ডার, রাইস কুকার, আয়রন, লাকেজটা মানে সব আছে সব ভাই। আমাদের যে চেয়ারম্যান ওনার কথা হচ্ছে যে একটা সংসার চালাতে যা লাগে সেটা আরএফএল থেকে নিতে হবে। আচ্ছা। এমন একটা প্রোডাক্ট বাদ না যেটা আরএফএল নাই। আচ্ছা, ওকে। তো ভাই এটা প্রাইস, এটা ব্র্যান্ড। আচ্ছা, তো এটা প্রাইস কত দিচ্ছেন বলেন? আচ্ছা, এটা আমাদের খুচরা প্রাইস হচ্ছে আপনার 10500 টাকা। 10500 টাকা। এটা আমাদের পাইকারি প্রাইস আসবে হচ্ছে 10500 মাইনাস 15% যেহেতু ডিসকাউন্ট পাচ্ছেন 8925 টাকা। 8925 টাকা হলে আপনি এই প্রোডাক্টটা নিতে পারবেন। আর ঢাকার বাইরে তো এগুলো পাঠানো যাবে, তাই না? কেউ যদি ঢাকার বাইরে নিতে চান অবশ্যই কুরিয়ার করে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে যোগাযোগ করবেন, কুরিয়ারে আমরা পাঠিয়ে দিব। আচ্ছা, ওকে। তো মোটামুটি আপনারা কিন্তু এসি দেখলেন, ওভেন দেখলেন, ভালো একটা ডিসকাউন্টেও কিন্তু পেয়ে যাচ্ছেন প্রোডাক্টগুলো। তো ভাই আপনাদের শোরুমে আসতে হলে একটু লোকেশনটা যদি বলে দিতেন আর কি। আমাদের লোকেশন হচ্ছে উত্তরা আপনার উত্তরখান পুরান থানা বললেই হবে। আচ্ছা, পুরান থানা ঠিক অপোজিট পাশে। মানে আপনারা হচ্ছে আজমপুর নামবেন, আজমপুর নামলেই উত্তরা আজমপুর নামে আপনার রিকশা অটো লেগুনা বললেই হবে যে আমি মাদারবাড়ি পুরান থানা। আর নাম্বার দেওয়া থাকবে, ভাইয়ের সাথে একটু কন্টাক্ট করে নিন আর কি। কেউ যদি চিন্তা অবশ্যই সুবিধা হয় আজমপুর বাস স্ট্যান্ড আমাকে কল দেন, আমি আপনাকে রিসিভ করব। আচ্ছা, ওকে। তো ভাইয়ের কাছে মোটামুটি সব ধরনের প্রোডাক্টই আছে, টিভি বলেন, মানে যা লাগবে সমস্ত প্রোডাক্ট যেটাই নেবেন পাইকারি রেট। এই এসি ওভেন নিয়ে কথা বলছি, এটার জন্য মধ্যে যে ডিসকাউন্ট আছে ব্যাপারটা তা না। আপনি যা প্রোডাক্ট নেবেন, যা লাগবে আমাকে একটা ফোন দিয়ে জানবেন। প্রয়োজনে আপনার এলাকার যে দোকানদার ভাইরা আছে তাদের থেকে যাচাই করে সেখান থেকে যদি 500 টাকা কম পান অবশ্যই আপনি আমার থেকে। আচ্ছা, ওকে। তো আপনারা কিন্তু অবশ্যই দেখতেই পাচ্ছেন সব ধরনের প্রোডাক্ট ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। অবশ্যই চলে আসতে পারেন, খুবই ট্রাস্টওয়ার্দি একটা মানুষ। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।